গেল বছরের সেপ্টেম্বরে পৃথিবীর সর্বদক্ষিণ মেরু গ্রিনল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত ডিকসন ফিওর্ডে ভয়াবহ ভূমিধস হয়। পাথর আর বরফের বড় বড় খণ্ড সমুদ্রে ধসে পড়ে। এগুলো 2200 মিটার পর্যন্ত প্রবাহিত হয়। এই পাথর আর হিমবাহ আটকে যায় ফিওর্ড হিসেবে পরিচিত ছোট জলসীমায়। সৃষ্টি হয় 200 মিটার উচ্চতার মেগা সুনামি। এই ভূমিধস আর সুনামির কারণে টানা 9 দিন হাজারবার কেঁপে ওঠে পৃথিবী। এই ঘটনা ঘটে 2023 সালের 16 সেপ্টেম্বর। ভূমিকম্প বিজ্ঞানীদের সাম্প্রতিক গবেষণায় উঠে আসা এই চাঞ্চল্যকর প্রতিবেদন বলছে, সে সময় কেঁপেছে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু। সাধারণ ভূমিকম্পের তুলনায় কম্পনের মাত্রা বেশি না থাকায় সেটি খুব একটা অনুভূত হয়নি বলে জানান বিজ্ঞানীরা। তারা বলছেন, সুনামির উচ্চতা 200 মিটারের অর্থ এই সুনামি ইন্দোনেশিয়ায় 2004 সালের সুনামি কিংবা জাপানে 2011 সালের সুনামির চেয়েও ভয়াবহ। সম্প্রতি সায়েন্স জার্নালে প্রকাশিত এই গবেষণা প্রতিবেদন নিয়ে কাজ করেছে বিশ্বের 15টি দেশের 40টি প্রতিষ্ঠানের 66 জন বিজ্ঞানী। প্রমাণ হিসেবে ব্যবহার করা হয়েছে ভূকম্পন তথ্য, স্যাটেলাইটের ছবি, ডিকসন ফিওর্ডের পানির উচ্চতা, সুনামি স্রোতের উৎপত্তির বিস্তারিত। জানা যায়, গলে যাওয়া হিমবাহ পাথর ধরে রাখার সক্ষমতা হারানোয় ডিকসন ফিওর্ডের 1200 মিটার উঁচু পর্বত ওপর থেকে ধসে পড়ে গেল বছরের সেপ্টেম্বরে। দশকের পর দশক ধরে চলা বিশ্ব উষ্ণায়নের কারণে গ্রিনল্যান্ডের বরফের স্তরের ঘনত্ব 10 মিটারের মতো কমে গেছে, যে কারণে ওপরে থাকা পাহাড় পর্বতকে আর আগের মতো শক্তিশালীভাবে ধরে রাখতে পারছে না হিমবাহগুলো। এই প্রথম একসঙ্গে ভূমিধস আর সুনামির রেকর্ড করা হয়েছে গ্রিনল্যান্ডে। উষ্ণায়নের কারণে আর্কটিক অঞ্চলে জলবায়ু পরিবর্তন প্রকট আকার ধারণ করেছে। একই ধরনের ভূকম্পন রেকর্ড করা হয়েছে আলাস্কা, কানাডা, নরওয়ে আর চিলিতে। সাধারণত সুনামি ভূগর্ভে ভূমিকম্পের কারণে হয়, সমুদ্রে প্রভাব ফেলে কয়েক ঘন্টা পরে। কিন্তু এই ঘটনায় ঢেউ আটকে থেকে সৃষ্টি করেছে কম্পন। ন্যাশনাল জিওলজিক্যাল সার্ভে ফর ডেনমার্ক অ্যান্ড গ্রিনল্যান্ড বলছে, জলবায়ু পরিবর্তনে হিমবাহ গলে যাওয়ার কারণে এখন এই ভূমিধস আর সুনামির ঘটনা আর্কটিকে নিয়মিত ঘটবে। যদিও বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব প্রথমবারের মতো পুরো পৃথিবীতে অনুভূত হলো মাটির নিচ থেকে। ঈশিতা ব্রহ্ম, এখন বিশ্ব। শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি গ্ল্যাম বিউটি সোপ। লিলি, অলওয়েজ বিউটিফুল।